আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আইটি কেয়ার কম্পিউটার, ফরিদাবাদ, ঢাকা। আজকে আমাদের কাছে আমাদের এক কাস্টমার এই মাদারবোর্ডটি পাঠাইছে। বোর্ডের পার্ট নাম্বার হলো LA-C451P। এটা আমরা জানি কম্পেলের মাদারবোর্ড, ডেল ইউজ করছে। আমাকে যে ভাই পাঠাইছে সে আমাদের ভিডিও দেখে টুকটাক কাজ করে। তো এলিফ্যান্ট রোডেই আমাদের চ্যানেলে ভিডিও দেখে টুকটাক কাজ করে। আগে তেমন কাজ করতো না, কিন্তু এখন ওই ভিডিও দেখে বলে যে ভাই আমি একটু সাহস পাই, টুকটাক একটু দেখি, নিজে চেষ্টা করি। উনি আমাকে যেটা বলছে যে ভাই আমার এই দিক দিয়ে হিট হয়, এই সাইডটা দিয়ে হিট হয়। তো উনি এইদিকে দেখেন, এইদিকে ক্যাপাসিটার উঠায় রাখছে। আর কি কি করছে দেখি। এই সাইডে একটা শর্ট প্যাড উঠায় রাখছে, এই সাইডে একটা শর্ট প্যাড উঠায় রাখছে, এইদিকে একটা শর্ট প্যাড উঠায় রাখছে। আমাদের ইউটিউবে এরকম অনেক শর্ট প্যাড উঠানোর ভিডিও আছে। এগুলি দেখা দেখা হয়তো ট্রাই করছে যে কোনো কিছু করতে পারে কিনা আর কি। এখন কি অবস্থায় আছে আমরা দেখব। আমরা ডিসি কানেক্ট করব, ডিসি কানেক্ট করে দেখব যে কি পরিস্থিতি। তো আপনারা ডিসির দিকে খেয়াল করেন। তো আমরা ডিসি কানেক্ট করলাম, আমাদের লোড আইসা চলে গেল। একটা লোড আসছিল, আবার চলে গেল। তো আমার যতটুকু মনে হয় এদিক থেকে কোনো শর্টপেট টটপেট উঠাইছে। হ্যাঁ, এই যে মেন যে আমার 19 ভোল্ট বোর্ডে ঢুকবে, এটার শর্টপেটই ভাই উঠায় ফেলছে। তো হয়তো উনি বোঝে নাই ব্যাপারটা যে এই শর্টপেট উঠানো যাবে না। এই শর্টপেটটা আমরা লাগায় নেই, লাগায় দেখি যে কি পরিস্থিতি। শর্টপেট যা আছে সবই আমি লাগাই, হয়তো উনি সব বুঝে লাগাইতে পারে নাই। তো ভাইয়ের যেই শর্ট পেড গুলি উঠাইছিল সবগুলি আমরা এক এক করে লাগাই নিলাম। এবার আমরা দেখি যে ডিসি কানেক্ট করে যে অরিজিনাল সমস্যাটা কি। তো যেই সমস্যা আমরা দেখব ওই অনুযায়ী আমরা কাজ শুরু করব, ওই হিসাব অনুযায়ী আমরা কাজ করব। তো দেখি এদিকে আমরা, হ্যাঁ এটা দিলে আমার লোড আসতেছে হেভি, কিন্তু আমার প্রসেসর কোনো হিটিং আসতেছে না। এই সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে চার্জিং আইসি টাইসি এইগুলি হিট হইতেছে। আচ্ছা, যাই হোক, এই সাইড এইদিকে আমি যখন দিছি দেখেন আমার আঙ্গুল, এই যে দেখেন আঙ্গুল পুড়ে গেছে। এদিকে সম্ভবত এই ক্যাপাসিটরটা ওভারহিটিং আসতেছে, এই ক্যাপাসিটরটা ওভারহিটিং আসতেছে। তো আর কিছু আছে কিনা দেখি। যেহেতু এইটা দিয়ে আমার ওভারহিটিং আসলো, এটা আগে আমি মাপ দেই, দেখি যে কি পরিস্থিতি, যে এটা কি শর্টিং টর্টিং আছে নাকি। শর্টিং, আচ্ছা আচ্ছা, এটা শর্টিং দেখাইতেছে। আচ্ছা দেখি, আমার সম্ভবত বোর্ডের 19 ভোল্ট শর্ট আছে। হ্যাঁ, বোর্ডের 19 ভোল্টের যত ক্যাপাসিটার আছে, না এগুলি শর্ট দেখায় না। 19 ভোল্টের ক্যাপাসিটার কোথায় কোথায় আছে একটু দেখি। হ্যাঁ, যে এদিকে আছে। হ্যাঁ, বোর্ডে 19 ভোল্টের যত জায়গায় ক্যাপাসিটার আছে সবই শর্ট দেখাইতেছে। তার মানে আমার 19 ভোল্ট সেকশনের কোনো কিছু সমস্যা আছে। এদিকে আমার সিএলআর আছে, তো সিএলআর দেখি যে কি পরিস্থিতি। সিএলআর এ আমার ফুল শর্ট দেখাইতেছে। আচ্ছা, তো সিএলআর যেহেতু ফুল শর্ট দেখাইতেছে, তার মানে আমার যেটা সমস্যা সেটা হলো আমার 19 ভোল্ট সমস্যা। যেহেতু আমার এইটা দিয়ে হাত পুড়ে গেছে, তো এটা একটু দেখে নিতে পারি যে এটার কি পরিস্থিতি। এটা দেখা শর্টিং মনে হইতেছে না। তারপর আমি একবার, যেহেতু এটা দিয়ে হাত পুড়ছে, তো এটাকেই আমি সর্বপ্রথম উঠায় দেখি যে এটার কি পরিস্থিতি। আচ্ছা, তো আমরা এটাকে সর্বপ্রথম আগে মাপ দিই। হ্যাঁ, যেটা দিয়ে আমার হাত পড়লো এটা শর্ট আছে, 100% শর্ট। আচ্ছা, আর কোনো জায়গায় কোনো শর্টিং আছে কিনা এটা একটু দেখে নিই, যে আমার সিএলআর এর শর্ট বোর্ডের থেকে ছুটছে কিনা এটা একটু একবার দেখে নেই। সিএলআর এর শর্ট
ফুললি ছোটে নাই, দেখেন 120-22 লোড, এটা হেলদি লোড। আমার যতটুকু মনে হচ্ছে আরো কোনো জায়গায় ঝামেলা আছে 19 ভোল্ট। তো একবার আমরা একটু দেখি, যেহেতু শর্টিং ছিল একটু ওয়েট করে দেখি যে একটু পরে লোড ছাড়ে কিনা। অনেক সময় একটু পরে লোড ছেড়ে দেয়। তো আমি একটু গ্রাউন্ডের সাথে 19 ভোল্ট টাচ করায় করে করি যে লোড ছেড়ে দেয় কিনা। অনেক সময় দেখা যায় শর্ট ছুটাইলে সাথে সাথে বোর্ডে ইনফিডেন্স কম দেখায়। আচ্ছা, কম দেখাইতেছে, তো দেখি এই ইনফিডেন্স অনুযায়ী কোনো আমাদের কয়েল আছে কিনা। ওইটার ভ্যালুর কাছাকাছি আমার এই কয়েলটা দেখাইতেছে। এইদিকে আমি একটু পরে আসতেছি, এটাও প্রায় কাছাকাছি দেখাইতেছে। ওইদিকে পরে যাচ্ছি, দেখি আমাদের কি অবস্থা, হিটিংটা গেছে কিনা এবং আমাদের 19 ভোল্ট ঢুকতেছে কিনা বোর্ডে, এটা একটু চেক দেই। হ্যাঁ, এখন যখনই দিলাম, হ্যাঁ আমার বোর্ড দেখেন, বোর্ডে পাওয়ার আইসা পড়ছে এবং প্রসেসরও সুন্দর হিট হইতেছে। তো আশা রাখি আমার বোর্ড ঠিক হয়ে গেছে। এটার মধ্যে এত কম লোড, দেখি আরেকবার আমরা একটু মাপ দেই, বোর্ডে পাওয়ার আসছে তারপরে একটু মাপ দেই যে আমার লোডটা বাড়ছে কিনা। হ্যাঁ, এখন আবার কিছু বাড়ছে। তো এটা যেহেতু অনেক সময় পড়েছিল শর্টিং অবস্থায়, সেহেতু এরকম হয়তোবা হতে পারে। তো লোড একটু কম আসতে পারে। তো আমরা একবার একটু দেখে নিই যে আমাদের ডিসপ্লেটা আসে কিনা। তো ডিসপ্লে যদি আসে, পরবর্তীতে আমি যেগুলি উঠাইছি, দেখা যায় এটা আমি শর্ট পাইলাম ডিসিতে। এটা ডিসিতে ঢুকানোর কারণে আমি এরকম পাইছি, এরকম ওভার হিটিং পেয়ে গেছি। ডিসিতে না ঢুকাইলে হয়তো এরকম আসতো না। এবার একটু দেখি যে আমার বোর্ডে ডিসপ্লে আসে কিনা। তো ডিসপ্লে আসলে আমরা পরবর্তী ধাপে আগাবো। ডিসপ্লে আসলে আপনাদের সাথে ডিসপ্লে দেখাই দিব। আর যদি ডিসপ্লে না আসে তাহলে আমরা পরবর্তী ধাপে আগাবো। আমরা ডিসি কানেক্ট করি, ডিসির দিকে খেয়াল করেন। তো আমরা ডিসি ঢুকাইলে বোর্ডে পাওয়ার আসলো। তো এদিক দিয়ে পাওয়ারের কোনো লাইট আছে কিনা একটু দেখি। হ্যাঁ, এই যে এদিকে দেখেন পাওয়ারের লাইট আছে। তো লাইট গুলো হইছে। তো দেখি বোর্ডে ডিসপ্লে আসে কিনা। তো এই বোর্ডগুলি সাধারণত আমরা জানি একবার দুইবার বা তিনবার রিস্টার্ট নেয়, তারপরে গিয়ে বোর্ডে ডিসপ্লে আসে। তো একবার রিস্টার্ট নিছে। দেখেন আমাদের বোর্ডে ডিসপ্লে আইসা পড়ছে। তো দেখেন প্রবলেম ছোটই, এগুলি আমরা বড় প্রবলেমের কাতারে রাখি না। তো ওই ভাই যেহেতু ভিডিও দেখে দেখে কাজ করে, তো ভিডিও দেখে দেখে তো আর সব কাজ করা পসিবল না। অনেক বিষয় আছে, থিওরিক্যাল অনেক বিষয় আছে যেগুলি আমরা ভিডিওতে বলি না, যেটা আমরা আমাদের স্টুডেন্টদের ক্লাসে বলি। যারা চান যে আপনি আপডেট হবেন, আপডেট হয়ে ল্যাপটপের কাজ করবেন বা ডেস্কটপের কাজ করবেন, তারা চাইলে আমাদের কোর্স করতে পারেন। কোর্স করলে আশা রাখি আপনি ভালো কাজ করতে পারবেন। তো আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা কাজ করতেছে, এই কাজ করতেছে, অনেক স্টুডেন্ট আছে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও আমি এদিকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।